সেই সময় এই সুগার পাসপোর্ট দেইতি বালক কো মানে মারি গড়ে আর ঠিক সেই সময় রে এই সুগার মানে তাকো বঞ্চাই রে এলে সেই সময় জড়া নাই বড় ভাইটা বঞ্চিতিব কি মরিতিব কাকু বা জড়া আছে আবে কাহিকি কাহিকি মে সুন্দর সংসারে তো নিয়া লাগে বসে ভাই আরে তো মতে দেখি কোন জানি পারুনি মে কেতে খুশি বঞ্চি কেমিতি বঞ্চিছি আরে তু কোন বা খুশি নাকি সহি পারুনি খুশি রে আরে ভাই তু খুশি রে না আমি পড়া সব খুশি তোতে দানরে দেই দেইছু আমার সব খুশি নেই তু শান্তি রে রে ভাই শান্তি রে শান্তি রে জীবন স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক আউ এইটা হচ্ছে জনে প্রতিবতা নারীর সতীত্বর সংজ্ঞা যে দেশের নারী মার সম্মান দিয়া যায় সে নারী হাত রাজি মতামত যে দেশের গৃহিণী কু মা লক্ষ্মী দশরা দিয়া যায় সে লক্ষ্মী আজি নিশাসক্ত ভাই ভালো কৌচ তু চালি যা ডরাই ধমকাই নিজ স্বামী মেঢা সজাই রখিছি বলে ভাবুছ কর মতে বি মেঢা সজাই দেবু সুধুরি যা সাথী সময় আসিব তু বহুত কান্দিবু দেখন্তু ভাই হচ্ছে আমার স্বামী স্ত্রীঙ্কর ম্যাটর আপন এথিরে মুন্ড ন পুরাইলে ভাল হব বা পাহাড়ে ভরুয়া স্বামী তো স্বামী পণিয়া কু শহে সল মুন্ড ঝাড় তুণ্ডে মারি যে ভাই ভাত তোতে মনুষ্য কলে সেমানুকু গোইঠা মারি নিজ সুন্দরী স্ত্রী পাখে মেঢা পালটি গল আরে বাবা তুমি কুহ তোমার এই মহানতা ভাই তোমাকে কোণ কহিবি পুরুষ জাতি ভাই কলঙ্ক কহিবি না পুরুষ জাতি ভাই গোটে অবিশ্বাস বলি ভাবি নেবি যে ঘর ভাই গোটে কলঙ্ক মো ভাই মস্ত বড় অবিশ্বাস ইচ্ছা তো হই যাই তোকে গুলি করি মারি মারি দিও বাবা মারি দিও সেদিন রামায়ণরে তরণী সেনা যেমতি মুক্তি পাই চিৎকার করুছিল
ମୁଁ ମଧ୍ୟ ଆଜି ରାକ୍ଷସ ବୁଢ଼ାରୁ ମୁକ୍ତି ପାଇବା ପାଇଁ ଚିତ୍କାର କରୁଛି। ମାରିଦିଅ ବାପା, ମାରିଦିଅ। ଆପଣ ମଧ୍ୟ ଜାଣିପାରିବୁନୁ, ଏ ମାଗୁଣୀ ମଧ୍ୟ ରାସ୍ତାରେ ଯିଏ କଣ୍ଟାଉଛି ସିଏ ମରିଛି। ତଥାପି ମୁଁ କହିବି, ତମେ ପାପ ରାସ୍ତା ଛାଡ଼ି ଭଲ ରାସ୍ତାକୁ ଫେରିଆସ, କାରଣ ଶାସ୍ତ୍ରରେ ପରା ଲେଖା ଅଛି, ବାପାର ଅଧା କର୍ମ ଫଳ ବଡ଼ ପୁଅକୁ ଭୋଗିବାକୁ ପଡ଼େ। ଏବେ ବି ସମୟ ଅଛି, ମୁଁ ତୁମକୁ ହାତ ଧରୁଛି, ସୁଧୁରି ଯାଅ, ତାହେଲେ ତମେ ସାଂଘାତିକ ଭାବେ ବଞ୍ଚେଇବ। ଶଳା ହେଇଛ ଗୋଟେ କୁଳ କଳଙ୍କ, ଶଳା ତାକୁ ଦହିବ ଛାଡ଼ିଲାଣି, କେତେବେଳେ ସେ ମୋରି ହାତରେ ମରିବ, ଶଳାର କିଛି ଗ୍ୟାରେଣ୍ଟି ନାହିଁ। ହଁ ସତୀ, ମୁଁ ତାର ସେ କଥା କୁହା ପାଟିଟାକୁ ବହୁତ ଶୀଘ୍ର ବନ୍ଦ କରିଦେଉଛି। ଆସୁଛି ସତୀ, ଆସୁଛି। ଆରେ ସେ ରାଣୀଟା ଉପରେ ଟିକେ ଗୋଡ଼େ ଗୋଡ଼େ ନଜର ରଖିଯିବୁ। ଆସୁଛି ସତୀ, ଆସୁଛି। ସାନ, ତମେ ମୋ ଖୁସି ପାଇଁ ତମ ସାନ ଭାଇକୁ ଉଚିତ ଶିକ୍ଷା ଦେଇଥିବାରୁ ସେଥିପାଇଁ ତମକୁ ଧନ୍ୟବାଦ। ବୁଝା ଲୁହକୁ ଦିନେ ମୁଁ ବହୁତ ବୁଝେଇଲି, ତୋର ଯଦି ଆସିବାର ଅଛି ଏକୁଟିଆ ବେଳେ ଆ, ଏମିତି ଲୋକଙ୍କ ଗହଳି ଭିତରେ ଆସି ମୋତେ ଲୋକ ଅସା କରିଦେ। ମୋ ପିଠି ଥାପୁଡ଼େଇ ଦେଇ ଲୁହ କହିଲା, ଏ ବନ୍ଧୁ, ମୁଁ ଏ ଗହଳି ଭିତରେ ତୋତେ ଏକୁଟିଆ ଦେଖୁଛି, ସେଥିପାଇଁ ନ ଆସି ଯେ ଗହଳି ଭିତରେ ଏକା ଏଇ ସମୟ ମୋତେ ଆଣି ଏମିତି ବାଟରେ ଛିଡ଼ା କରେଇ ଦେଇଛି, ନା ମୁଁ ମୋ ଭାଇ ଭାଉଜଙ୍କର ହେଇପାରିବି, ନା ମୋ ସ୍ତ୍ରୀର। ମୁଁ ଏଇ ଗହଳି ଭିତରେ ଛିଡ଼ା ହେଇ ଆଜି ଚିତ୍କାର କରି କହୁଛି, ହେ ଦୈବ, କେତେ ଦୁଃଖ ଦବୁ ତ ଦୈବ। ଓହେ ଦୁଃଖ ସବୁ ସବୁ ଓହେ ଦୁଃଖ ସବୁ ସବୁ ଓହେ।